ওয়েলকাম টু লার্নিং ভায়া অনলাইন। তো দেখো, আজকে আমরা দ্য ক্যাটের ইউনিট 3টা আলোচনা করব, রাইট? চলো শুরু করছি। কি বলছে? হোয়েন দ্য ফ্যামিলি হ্যাজ ফিনিশড দ্য টি হোয়েন দ্য ফ্যামিলি হ্যাজ ফিনিশড টি অ্যান্ড গেদার্স রাউন্ড দ্য ফায়ার, দ্য ক্যাট casually goes out of the room। অর্থাৎ এর মানেটা কি? এর মানেটা বলছে পরিবারে যখন চা খাওয়া শেষ করে, যখন ফ্যামিলি যখন চা খাওয়া ফিনিশ করে অ্যান্ড গেদার্স রাউন্ড দ্য ফায়ার, দ্য ক্যাট কজুয়ালি গোজ আউট অফ দ্য রুম। মানে পরিবার যখন চা খাওয়া শেষ করে আগুনের চারপাশে জড়ো হয়, কি করে? বিড়াল হালকা চালে, মানে একদম হালকা হালকা চলে চলে কী করে সে ঘরের বাইরে বেরিয়ে যায়। ট্রু লাইফ নাও বিগিনস ফর হিম। অর্থাৎ এবারে তার জন্য আসল জীবন শুরু হয়, এবার তার আসল জীবন শুরু হয়। হি সন্টার্স ডাউন ইজ ওন ব্যাকইয়ার্ড, স্প্রিং টু দ্য টপ অফ দ্য ফেন্স, ড্রপস লাইটলি ডাউন টু দ্য আদার সাইড। অর্থাৎ এবার হচ্ছে যে, তাহলে সে বাড়ির পিছনে যে সন্টার্স মানে কি? হেলে দুলে যাওয়া। সন্টার্স মানে হচ্ছে হেলে দুলে যাওয়া, আশা করা। তাহলে সে হেলে দুলে বাড়ির পেছনে যায়, ব্যাকয়ার্ড মানে বাড়ির পিছনে, ঠিক আছে, বাড়ির পিছনে জায়গা। তাহলে সে বাড়ির পিছনে চত্বরে কী করে বাড়ির পিছনে জায়গায় হেলে দুলে নেমে নেমে যায়। স্প্রিং টু দ্য টপ অফ দ্য ফেন্স, অর্থাৎ স্প্রিং মানে লাফানো, ঝাঁপিয়ে পড়া, লাফিয়ে বেড়ার ওপর ওঠে। ফেন্স মানে বেড়া, আমরা জানি সে বেড়াগুলো দেওয়া হয় কিছু যাদের কোনো যাদের কোনো সবজি বাড়ি থাকে, যাদের বেড়া দেয়, যাদের কিছু শুকিয়ে না যায়, সে বা খেতে বাড়িতে বেড়া যদি দেয় সেরকম বেড়া। তাহলে কী করে? সে হেলে দুলে বাড়ির পেছনে যায়, চত্বরে যায় এবং লাফিয়ে বেড়ার ওপর ওঠে। অ্যান্ড দেন ড্রপস লাইটলি ডাউন টু দ্য আদার সাইড, এবং তারপরে ওই লাফিয়ে বেড়ার ওপর ওঠে এবং আলতো করে, আস্তে করে তার উল্টো দিকে নেমে পড়ে, ঠিক আছে, আস্তে করে তার উল্টো দিকে নেমে পড়ে। ইট রোডস অ্যাক্রস অ্যান্ড স্কিপস টু দ্য রুফ অন এমটি সেট। সে দুলকি চালে চলতে, সরি আলতো করে নামতে থাকে। আচ্ছা, ঠিক আছে, এবং এবার দিতে হবে এখানে হি রোডস অ্যাক্রস অ্যান্ড স্কিপ টু দ্য রুফ অফ অ্যান এমটি সেট। অর্থাৎ সে মানে আস্তে আস্তে চলে বা দুলকি চালে চলতে থাকে এবং ফাঁকা গুদাম ঘরের যে চালের ওপর লাফিয়ে ওঠে। ফাঁকা গুদাম ঘরের চাল, ফাঁকা গুদাম ঘর মানে এমটি সেট। এই সেট ফাঁকা গুদাম ঘরে যে একটি ট্রোটস, মানে সে দুমকি চালে চলতে থাকে এবং ফাঁকা গুদাম ঘরে একটি চালের ওপর লাফিয়ে ওঠে, ঠিক আছে। ফাঁকা গোদাম করে চাল মানে আমরা এই খাওয়ার যে ভাতের চাল, মুড়ি চাল বলছি না, চাল মানে হচ্ছে চাল আজগুলো, ঠিক আছে। তাহলে চালের উপর ঝাঁপিয়ে ওঠে, ঠিক আছে। His movement becomes light and panther-like. ওকে, মানে তখন তার চলাফেরা হয়ে যায় সাবলীল ও চিতাবাঘের মতো। লাইট মানে হচ্ছে সাবলীল, আর প্যান্থার লাইক মানে হচ্ছে চিতাবাঘের মতো। হি লুকস লাইক কিনলি ফ্রম সাইড টু সাইড অ্যান্ড মুভস নয়েজেসলি, ফর হি হ্যাজ সো মেনি এনিমিজ, ডগস অ্যান্ড স্মল বয়েজ উইথ স্টোনস। অর্থাৎ সে হি হি লুকস কিনলি ফ্রম সাইড টু সাইড অ্যান্ড মুভস নয়েজলেসলি। অর্থাৎ সে তীক্ষ্ণ দৃষ্টিতে এপাশ ওপাশ দেখে এবং নিঃশব্দে এগিয়ে চলে। সে তীক্ষ্ণ দৃষ্টিতে, কিনলি সাইড, সে কিনলি টু সাইড মানে সে কিনলি মানে তীক্ষ্ণ দৃষ্টিতে এদিকে দেখে এবং নয়েজলেসলি নিঃশব্দে এগিয়ে চলে। ফর হি হ্যাজ সো মেনি এনিমিজ লাইক ডগস অ্যান্ড স্মল বয়েজ উইথ দ্য স্টোনস। অর্থাৎ মানে তার বিভিন্ন কারণ এমন করে চলে, কারণ তার বিভিন্ন শত্রু আছে, কুকুর আছে, তারপরে ছোটো ছোটো ছেলে আছে, হাতে পাথর নিয়ে, ঢিল নিয়ে তারা দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। তাহলে এরকম জন্য বিড়াল তার জন্য কী করে সে এদিক ওদিক ভালো করে দেখে পরে, লক্ষ্য করে পর যায়। On top of the shed, the cat arches his back and rags his claws once or twice through the soft bark of the old roof. অর্থাৎ চালের ওপারে, মানে যে চালাটার ওপারে, সে তার পিঠটা বাঁকায় এবং পুরনো নরম ছাদের উপর তার থাবা দিয়ে দু একবার আঁচড় বসায়, ঠিক আছে। চালার উপর সে তার পিঠটা বাঁকায় এবং পুরনো যে নরম ছাদের উপর, ঠিক আছে, পুরনো নরম ছাদের উপর তার থাবা দিয়ে দু একবার আঁচড় বসায়। He stretches himself a few times to see if every muscle is in full working order. সে এরকম কেন করে? সে এরকম করে কারণ সে কয়েকবার মানে নিজের গা মচড়ে, একবার এদিক ওদিক করে গা মচড়ে, হাত পা নেড়ে প্র্যাকটিস করে, ঠিক আছে। এটা দেখার জন্য যে তার প্রত্যেকটি এভরি মাসেল, প্রত্যেকটি পেশি কি এখনও মানে কর্ম দক্ষতা আছে তাদের মধ্যে, সেটার জন্য এরকম করে, ঠিক আছে। মানে এরকম তার প্রত্যেক পেশি এখনও জীবিত বা কর্মদক্ষতা তার মধ্যে আছে না নেই, সেটা জানার জন্য সেরকম করে। দেন ড্রপিং হিজ হেড নিয়ারলি টু হিজ পজ, হি সেন্ডস অ্যাক্রস টু এ কল অফ কিন্ড্রেড।
ওকে, অ্যাক্রস কল টু কিন্ড্রেড, কিন্ড্রেড মানে হচ্ছে আপনজন, ঠিক আছে। তাহলে কি তারপরে থাবার কাছে মাথা নামিয়ে, তারপর কি থাবার কাছে মাথা নামিয়ে যে পায়ের মানে যে থাবাগুলো থাবার কাছে মাথা নামিয়ে সে তার কাছের লোকজন উদ্দেশ্যে ডাক দেয়, সে তার কাছের লোকজন যে আছে, কাছের লোকজন অর্থাৎ তার বন্ধু হতে পারে, তার ফ্যামিলি হতে পারে, যে কেউ তার কাছের লোকজনকে কি ডাক দেয়। বিফোর লং দে কাম গ্লাইডিং গ্রেসফুল শ্যাডোজ, অর্থাৎ ডাক দেয়, ঠিক আছে, এবং অতিবিলম্বে তারা আসে, অতিবিলম্বে কিন্তু তারা চলে আসে, বিফোর দ্য লং, অতিবিলম্বে তারা আসে ধীরে ভেসে আসা সুন্দর ছায়ার মতো। তারা কেমন করে আসে? ধীরে ভেসে আসা সুন্দর ছায়ার মতো। নো লঙ্গার আর দে মিক ক্রিচার্স হু অ্যান্ড হাওয়ার এগো ওয়ার মিউইং ফর ফিশ অ্যান্ড মিল্ক, দে আর নাও গ্রিম ফাইটার্স। অর্থাৎ এর মানে কি? এর মানে হচ্ছে যে এখন তারা আর আগের মতো এখন তারা আগের মতো আর কোনো মানে মিক ক্রিচার, মিক মানে বিনয়ী জীব নয়, মিক ক্রিচার মানে এখন তারা আগের মতো বিনয়ী জীব নয়, যারা 1 ঘন্টা আগে মাছ বা দুধের জন্য মাছ এবং দুধের জন্য ফিশ এবং মিল্কের জন্য মিউ মিউ করে কাঁদছিল, তারা এখন সেরকম বিনয়ী ক্রিয়েচার নয়, ঠিক আছে। তারা এখন দে আর নাও গ্রিম ফাইটার্স, তারা এখন হচ্ছে সাংঘাতিক যোদ্ধা, তারা এখন হচ্ছে সাংঘাতিক যোদ্ধা, দে আর নাও গ্রিম ফাইটার্স। জাস্ট থিঙ্ক হাউ মাচ মোর হি গেটস আউট অফ হিজ লাইফ দেন ইউ ডু আউট অফ ইয়োর্স। একবার ভেবে দেখো, অর্থাৎ একবার ভেবে দেখো জীবনটা তার কতটা বেশি সে উপভোগ করছে, ঠিক আছে, কত আমাদের জীবনের চেয়ে জীবনটা থেকে কত বেশি উপভোগ করছে। অর্থাৎ একবার ভেবে দেখো তোমাদের জীবনের থেকে দেন ইউ অফ ইয়োর্স, তাহলে তোমাদের জীবনের থেকে সে বিড়াল নিজের জীবনটা কীভাবে মানে কতটা বেশি উপভোগ করছে। অ্যান্ড দ্য স্পোর্টস দে হ্যাভ টু, অর্থাৎ আর তাদের খেলাধুলো কিন্তু আছে আমাদের মতন, যেমন আমাদের ক্রিকেট ফুটবল আছে তেমনি ওদেরও কিন্তু বিভিন্ন ধরনের খেলাধুলো আছে। অ্যান্ড দে গেট ওল্ডার, দে গো ইন ফর স্পোর্ট টু দ্য সাবারবান ব্যাকয়ার্ড, অর্থাৎ তাদের যখন বয়স বেড়ে যায়, তারা যখন ওল্ডার হয়ে যায়, কী করে তারা তখন সাবারবান ব্যাকয়ার্ডসে অর্থাৎ বেড়ে যায়, তখন তারা শহরতলির বাড়ির পেছনের অংশে খেলা করতে যায়, শহরতলির বাড়ির পেছনের অংশে একটি অংশ সাবারবান ব্যাকয়ার্ড, সেখানে খেলা করতে যায়। দিস ব্যাকয়ার্ডস দ্যাট আর ডাল টু আস আর দেম হান্টিং গ্রাউন্ডস ওয়ার দে হ্যাভ মোর গ্যালেন্ট অ্যাডভেঞ্চার দেন কিং আর্থার্স নাইটস এভার হ্যাড। অর্থাৎ যে ব্যাকয়ার্ডটি, যে জায়গাটি বাড়ির পিছনে যে অংশ আমাদের কাছে নিরস, বাড়ির পিছনে যে অংশ আমাদের কাছে ডাল নিরস ভোতা, সেই জায়গাটি ওদের কাছে হান্টিং গ্রাউন্ড, সেই জায়গাটি হচ্ছে ওদের কাছে হচ্ছে তোমার শিকারের ক্ষেত্র, যেখানে তারা রাজা আর্থার নাইটের চেয়েও অনেক বেশি সাহসী, তারা রাজা কিং আর্থার নাইটের চেয়েও অনেক বেশি সাহসিক এবং রোমাঞ্চকর অভিযান তারা সেই জায়গায় করেছেন। কোন জায়গাটি? সাধারণ ব্যাকিয়ার্ড, যে জায়গাটা আমাদের কাছে ভোতা এবং নিরস, সেই জায়গাতে কিন্তু ওদের কাছে যুদ্ধ করতে এবং এখানে ওরা বিভিন্ন প্রকার রোমাঞ্চকর অভিযান করেছে, right? It is always spoken as a reproach against cats that they are more fond of their home than of the people in it. অর্থাৎ বিড়ালদের বিরুদ্ধে দোষারোপের সুরে সবসময় বলা যায় যে রিপ্রোচ মানে হচ্ছে ব্লেম করা, দোষারোপ করা। তাহলে বিড়ালদের বিরুদ্ধে দোষারোপের আরোপ করে বা দোষারোপ করে সবসময় বলা যায় যে তারা যে বাড়িতে বাস করে ঠিক আছে, তারা যে বাড়িতে বাস করে কিন্তু লোকগুলোর চেয়ে বাড়িটিকে তারা বেশি ভালোবাসে। অর্থাৎ বিড়ালরা কেমন প্রাণী? বিড়াল হচ্ছে এমন প্রাণী যে তারা যে বাড়িতে থাকবে সে বাড়ির মানে বিড়ালরা চায় যেন সে বাড়ির লোকজনরা মারা যায়, কারণ সে বাড়ির লোকজনরা যে খাবারটা খাচ্ছে সে খাবারটা বিড়াল খেতে চায়, তারা মারা গেলে সে খাবারটা বিড়াল খেতে পারবে, সেই জন্য বিড়াল হচ্ছে এরকম একটা আনসোশ্যাল একটা অ্যানিম্যাল, এটা অসামাজিক প্রাণী। তাহলে বিড়ালের বিরুদ্ধে দোষারোপ করে কী বলা যায় যে বিড়াল যে বাড়িতে মানুষ থাকে সে বাড়ির থেকে সে বাড়িটিকে বিড়াল বেশি ভালোবাসে, সেই বাড়ির মানুষগুলোর থেকে বাড়িটিকে বেশি বিড়াল ভালোবাসে। ন্যাচারালি দ্য ক্যাট ডাজেন্ট লাইক টু লিভ হিজ কান্ট্রি, দ্য ল্যান্ড হোয়ার অল হিজ ফ্রেন্ডস আর অ্যান্ড হোয়ার হি নোজ এভরি ল্যান্ডমার্ক। ওকে, মানে কি বলছে? মানে বলছে যে স্বাভাবিকভাবে বিড়াল তার দেশ ছেড়ে যেতে চায় না, যে জায়গায় তার সমস্ত বন্ধুবান্ধবরা রয়েছে এবং যেখানে প্রত্যেকটি জায়গায় সে বিড়ালটি চেনে, তাহলে সেই জায়গাটি কিন্তু বিড়াল ছেড়ে যেতে চায় না, যেখানে তার বন্ধুবান্ধব রয়েছে এবং যেখানে প্রত্যেক এভরি ল্যান্ডমার্ক বিড়ালের জায়গা, সব জায়গাটাই সেখানের প্রত্যেকটি গলি বিড়ালের চেনা, সেই জায়গাটি ছেড়ে বিড়াল কিন্তু যেতে চায় না। এক্সাইলড ইন এ নিউ ল্যান্ড হি উড হ্যাভ টু লার্ন এ নিউ জিওগ্রাফি, সো হোয়েন দ্য ফ্যামিলি মুভস এক্সাইলড ইন এ নিউ ল্যান্ড হি উড হ্যাভ টু লার্ন এ নিউ জিওগ্রাফি, অর্থাৎ নতুন জায়গায় নির্বাসিত হয়ে নতুন জায়গায় গিয়ে তাকে আবার এক নতুন ভূগোল জানতে হবে, তার জন্য সে তার পুরনো জায়গায় ছেড়ে যেতে চায় না। সো হ্যান দ্য ফ্যামিলি মুভস দ্য ক্যাট ইফ অ্যালাউড উই স্টে দ্য ওল্ড হাউস অ্যান্ড অ্যাটাচ হিমসেলফ টু দ্য নিউ টেনান্টস, অর্থাৎ তাই পরিবার যখন চলে যায়, বিড়াল যদি অনুমতি পায়, তাই পরিবার যখন সে পুরনো বাড়ির সদস্যরা পরিবার যখন চলে যায় তখন বিড়াল অনুমতি পায়, বিড়াল সে অনুমতি পেয়ে যায়, তবে সে তার পুরনো বাড়িতে থেকে যায়, তাই সে তার পুরনো বাড়িতে থেকে যায়, অর্থাৎ যেখানে মানুষগুলো ছিল সেখানে বিড়াল থেকে যায় এবং নতুন ভাড়াটের সঙ্গে নিজেকে যুক্ত করে নেন। টেনান্টস মানে নতুন ভাড়াটে, তাহলে নিউ টেনান্টস মানে নতুন ভাড়াটের সঙ্গে বিড়াল নিজেকে যুক্ত করে নেয়। হি উইল গিভ দেম দ্য প্রিভিলেজ অফ বোর্ডিং হিম হোয়াইল হি এনজয়স লাইফ ইন হিজ ওন ওয়ে।
অর্থাৎ সে ভাড়াটেকে তার ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার সুযোগ দেয়, সে ভাড়াটেকে তার নিজের ভরণ পোষণের দায়িত্ব নেওয়ার সুযোগ দেয় এবং সে তার নিজের মতো করে জীবন উপভোগ করতে চায়। এটি হচ্ছে বিড়ালের গল্প। ঠিক আছে, তাহলে আশা করি বোঝা গেল যে বিড়াল কেন এরকম করে, যখন পুরোনো ফ্যামিলি মেম্বার চলে যায় তখন কী করে বিড়াল নতুন ফ্যামিলি মেম্বারের কাছে নিজের ভরণ পোষণের দায়িত্ব তুলে দেয় এবং যেন যায় এবং চায় যেন তার ভরণ পোষণের দায়িত্ব ওরাই গ্রহণ করুক। ঠিক আছে, এরকম হচ্ছে বিড়াল। বিড়াল যে আনসোশ্যাল অ্যানিমাল, তোমরা আনসোশ্যাল অ্যানিম্যাল এই বিড়ালের এরকম সোশ্যাল এনভায়রনমেন্টে যখন তোমরা টেট পরীক্ষা দেবে তখন অবশ্যই এগুলো সম্বন্ধে আরও বেশি করে জানবে। ওকে, সন্টার্স হচ্ছে ওয়ালস ইন এ স্লো রিল্যাক্স ম্যানার, অর্থাৎ ধীরে ধীরে দুমকি মানে তোমার ওই ধীরে ধীরে চলা, অর্থাৎ হেলে ধরে চলা। লিথ হচ্ছে গ্রেসফুল, ঠিক আছে। লাইথ হচ্ছে গ্রেসফুল, আর কিন্ডার হচ্ছে নিয়ার ওয়ান্স, কাছের একজন। আর রিপিট হচ্ছে ব্লেম মানে হচ্ছে দোষারোপ করা। আর এই লিড হচ্ছে গ্রেসফুল মানে সাবলীল। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানে আমি শেষ করছি, ইউনিট থ্রিটা শেষ করে দিলাম। এবারে ইউনিট থ্রি কোশ্চেন আনসারে আরও আসবো। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, এবং যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাও, বুঝিয়ে দেবো। খুব সোজা ছিল পাঠটা, এবং কোথাও বুঝতে অসুবিধা না হওয়ার কথা, বাট যদি কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্টে জানাবে, নির্দ্বিধায় জানাবে, আমি বুঝিয়ে দেবো। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো, রাখলাম।